আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি মূলত আসছি ভারতের আসাম রাজ্যে আমরা গত 2 বছর ধরে ইনকিউবেটর নিয়ে কাজ করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় বেশ কিছু ইনকিউবেটর বিভিন্ন জায়গায় দেওয়া। তো আজকে যেখানে আসছি, এইখানের যিনি স্বত্বাধিকারী, ইনি 2 বছর ধরেই ইনকিউবেটরের সাথে জড়িত। তো আমাদের ইনকিউবেটরটা অল্প কিছুদিন আগে নিয়েছেন। আসলে এখানে আমাদের যে প্রতিনিধি, আপনারা জানেন যে আশরাফুল ভাই, উনি এগুলা হ্যান্ডেল করে। আমি আসলে ওইগুলা কবে কে নিয়েছে এটা তো জানি না। তো যাই হোক, ওনার সাথে সরাসরি কথা বলি। আর ওনার যে ইনকিউবেটরটা আমি যা দেখলাম, তাতে ইনকিউবেটরের বাচ্চার রেট আমার ধারণা 90% প্লাস পাবে বাচ্চা। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বললেই আসলে সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। কথা বলি। আসসালামু আলাইকুম মহিদুল ভাই, ভালো আছেন? ভালো আছে। তো ভাই, আমরা তো ইনকিউবেটর আপনি অনেকদিন ধরে চালান, আপনার তো ম্যানুয়াল অনেকগুলো ইনকিউবেটর আমরা দেখতে পাচ্ছি। আমাদের যে ইনকিউবেটর, স্মার্ট ইনকিউবেটর, এটা কতদিন আগে নিয়েছিলেন? মূলত 4 মাস আগে নেওয়া আছে। 4 মাস আগে। তো এইটার রেজাল্ট কেমন মনে হচ্ছে বা কি দেখি? রেজাল্ট ভালো আছে। অসুবিধা নেই। বাচ্চাগুলো কোথায় ফুটছে আর কোথায় রাখছেন এগুলা বাচ্চাগুলো মেশিনে পড়ছে, পরে আমি বোর্ডিং এ রাখছি আর ব্রুডিং এ রেখে দিচ্ছেন। কেমন ফুটছে এখন? মানে আজকে কতদিন বয়স ডিমের? আজকে 26 দিন তো না, আপনি 28 দিন বয়স ডিমের। আপনার মূলত 60-65 বের হয়েছে আর 60-65% বের হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে এগুলোর কি অবস্থা? এটা বেরোবো আর এগুলো বের হয়ে যাবে। তো আসলে একটু মেশিনের ভিতরে একটু 1 মিনিটের জন্য একটু খুলে দেখাবেন। 1 মিনিট শুধু ফ্যানটা বন্ধ করে দেন। ফ্যানটা বন্ধ করে 1 মিনিটের জন্য একটু দেখাবেন, মানে জাস্ট ফ্যানটা অফ হলে কোনো রকম একটু ভিতরে টেনে টান দিয়ে একটু দেখতে যাচ্ছিলাম। তো আসলে এর ভিতরে তো দেখেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা ডিম থেকেই বের হয়ে গেছে। আর এই যে ডিমগুলো আছে এগুলো তো কোনাইছে, প্রত্যেকটা ডিমই কোনানো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এই যে প্রত্যেকটা ডিমই বের হবে। এগুলা এই ভিতরের এগুলা একটু প্রতিটা ডিম থেকেই বাচ্চা বের হয়ে গেছে মোটামুটি। তো যা অবস্থা তাতে বোঝা যাচ্ছে 90-95% বাচ্চা হয়তো আসবে। আটকায় দেন, এটা আর দরকার নেই, কারণ এখন ক্যারেটে রাখছি। বাচ্চাগুলো কোথায় রাখছেন মহিদুল ভাই? এইদিকে রাখছি ক্যারেট এর ভিতর একটু যদি দেখা দেন দেখি বাচ্চাগুলা কি দেখি অবস্থা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো তো সুস্থ সবল আছে সব নাকি? হ্যাঁ, সুস্থ সবল আছে। যাক, সুস্থ সবল হলেই এটাই আলহামদুলিল্লাহ। যাক, বাচ্চার ওজন টোজন ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তো সবগুলোই বাচ্চা? সবগুলো ও আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি আসলে উত্তরোত্তর আপনার সফলতা কামনা করি। আর আপনার পরিকল্পনা কি? আমাদের এরপরে কত ক্যাপাসিটি নেবেন বা কি চিন্তা করতেছেন? এরপরে 5,000 এটা ক্যাপাসিটি নেব। 5,000-এর মেশিন নেবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে। তো আসলে বন্ধুরা, আপনারা তো দেখছেন যে এটা আমাদের নাম্বার। আমাদের যদি কোনো বন্ধুরা ইন্ডিয়া থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, তো আমাদের এই যে 9864968056 এই নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারটা যিনি ধরবেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম। আর বাংলাদেশের আমার নাম্বার হচ্ছে এটা 01917894729। অবশ্যই 88 দিয়ে নেবেন, +88 দিয়ে নেবেন বাংলাদেশে ফোন দিতে গেলে। তো এই হচ্ছে আর কি অবস্থা। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।